আসসালামু আলাইকুম। আমি রুমান অন্ধ্রপ্রদেশ থেকে বলছি। কাছে এবং দূরের যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সাউথ ইন্ডিয়া স্টাইলে পুলিহারা রাইস বানাবো। পুলিহারা রাইস বানানোর জন্য কি কি নিয়েছি দেখুন। গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা লঙ্কা কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এখানে অল্প পরিমাণে তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি। এখানে 2টা লেবু 4 পিস করে নিয়েছি, কিছুটা কারি পাতা নিয়েছি, 2টা শুকনো লঙ্কা নিয়েছি, অল্প পরিমাণে চীনাবাদাম নিয়েছি। এদিকে কিছু মশলা নিয়েছি দেখুন, তেজপাতা, সরিষা, মরিচ নিয়েছি, আর ছোলার ডাল নিয়েছি কিছুটা পরিমাণে, এটা ভিজানো নেই, এটা শুকনো। গোল জিরা নিয়েছি, মেথি নিয়েছি আমি এখানে, আর এটা মৌরি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর কাঠ নিয়েছি, আর এলাচ নিয়েছি দেখুন। তো সবগুলো মশলা আমি কেটে কুটে প্লেটে রেডি করে নিয়েছি, কারণ রেডি করে রাখলে রান্নাটা অনেক সহজ হয়। তো ওভেন অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে কিছুটা রিফাইন অয়েল দিয়েছি। এখন আমি চীনাবাদামটা প্রথমে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে আমি তুলে নিয়েছি। আর এখন ওই তেলের মধ্যে আমি এলাচ, লবঙ্গ, কাঠ, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি যে মশলাগুলো রেখে দিয়েছিলাম প্লেটে, তো দেখতেই পাচ্ছেন সেগুলো এখন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন আমি কারি পাতা আর শুকনো লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, তো একটু নেড়েচেড়ে নেব। আর পেঁয়াজ কুচি, মানে যেটা কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিয়েছি, লঙ্কা সেটাও দিয়ে একটু ভেজে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি কেউ আমার ভিডিও প্রথম দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর বেল অপশানটা বাজিয়ে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো তো আপনার ফোনে চলে যাবে, আপনি সময় করে দেখে নিতে পারবেন। তো এখন আমি গাজরটা দিয়ে দিয়েছি দেখুন। তো আমরা তো সব সময় বিরিয়ানি বা খিচুড়ি, পোলাও এগুলো খেয়ে থাকি, তো একবার এই রকম ভাবে পুলিহারা রাইস বানিয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগবে খেতে। এদিকে আমি চাল ধুয়ে নিয়েছি দেখুন, এটা একটু অন্যরকম চাল, তো ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নেব চালটাকে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি সবার ভিডিও সম্পূর্ণ দেখি এবং পাশে টাইম সেট করে দিই, তো আপনারা চাইলে ওই রকম করতে পারেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে পাশে টাইম সেট করে দিতে পারেন। এখন আমি কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি চালের মধ্যে, দিয়ে একটু ভেজে নেব। টমেটোগুলো একটু লেট করেই দিয়েছি, কারণ গলে যায়, ওই জন্য একটু গালে পড়লে ভালো লাগে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিতে হবে। আমি 2 চা চামচ লবণ দিয়েছি, কারণ এতে চাল আছে। আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। বেশ অনেকটা টাইম ধরে আমি কষিয়েছি, তো অতটা টাইম ধরে ভিডিওতে দেখানো হয়নি।
তো এখন আমি উষ্ণ গরম জল দিয়ে দেব, দেখুন ভালো করে কষিয়ে। তো আমি যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়েছি। তো একবার দেখিয়েছি, আরও একবার দেখানো হয়নি। তো বন্ধুরা এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। দেখুন এখন 80% হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল, সেটা আমি দিয়ে দিলাম। তো এই ভাতে মানে এই পুলিহারা রাইসে মানে টক টক হলে খুব ভালো লাগে। এখানে তো এই রকম বানাই। তো আমাদের প্রথম খেতে ভালো লাগছিল না, তারপরে এত ভালো লাগে ভাবলাম নিজে হাতে একবার বানিয়ে খাই। তো তারপরে আমি কেটে রাখা লেবু, 2 পিস লেবু 4 পিস করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এটাও দিলে একটু খুব সুন্দর একটা স্মেল আসে আর একটু টক টক ভাব আসে। আর ভেজে রাখা বাদামগুলো উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দেখুন। এখন আমি একটু ঢেকে রেখে দেব। আর গ্যাসের ফ্লেম অবশ্যই স্লো রাখতে হবে। তো ওদিকে আমি অফ ক্যামেরাতে একটু আলু ভেজে নিয়েছিলাম, পাঁপড় ভেজে নিয়েছিলাম আর চাটনি। তো এর সঙ্গে খেয়ে নেব। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।